আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমি পাউরুটি দিয়ে একটা ইউনিক নাস্তা রেডি করে নিব। আর এই নাস্তা অনেকভাবে করা যায়, আমি কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এইখানে আমি গরুর মাংস আগে থেকে রান্না করা ছিল, সেখান থেকে আমি কিছু মাংস হাতে ঝুরি করে নিয়েছি। আর আমি সবজিও রেডি করে নিয়েছি। আমি চুলায় একটা ননস্টিকের প্যান বসিয়েছি, এখানে আমি তেল দিলাম। আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিলাম। আমি এইখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নরম হয়ে আসলে এর মধ্যে আমি অন্য অন্য মশলা অ্যাড করব। এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা আমি এখানে দিয়েছি। দিয়ে এই পেঁয়াজের সঙ্গে হালকা করে একটু ভেজে নিব, যেন আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কোয়ার্টার টেবিল চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে এলাম। কোয়ার্টার টেবিল চামচ ধনে গুঁড়া দিয়েছি। আর আমি মাংসগুলা দিয়ে দিব। আর মাংস দিয়ে আমি ভালো করে এটা মিলিয়ে নিব। আর এভাবে যদি গরুর মাংস একটু দিয়ে যে কোনো নাস্তা তৈরি করা যায় তাহলে খেতে তো খুবই ভালো লাগে। আমি এখানে 2টা গাজর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, অর্থাৎ একদম আমি ভাজির মতো করে কেটে এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি যে বড় পেঁয়াজ পাওয়া যায় ইন্ডিয়ান, সেই পেঁয়াজগুলো আমি 2টা লম্বা লম্বা করে কেটে দিলাম। আর এখানে আমি লাল ক্যাপসিকাম দিলাম, সবুজ ক্যাপসিকামও দিয়েছি। যেহেতু মাংসটা আমার আগে থেকেই রান্না করা, সেজন্য এখানে বেশি টাইম রান্না করতে হবে না। জাস্ট আমি সবজিগুলো হালকা একটু ভাজা হইলে নামিয়ে নিব। 1 টেবিল চামচ আমি গরম মশলার গুঁড়া দিয়েছি মুরগির মাংসের। আর আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি 1 টেবিল চামচ, দিয়ে সব কিছু ভালো করে মিলিয়ে নিব। 1 টেবিল চামচ টমেটো সস দিয়েছি। আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। আর আমি এখানে যে লবণ দিয়েছিলাম সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো আমি কিন্তু এখানে লবণও দিয়েছিলাম। আমার সবজি রেডি। এবার সবজি নামিয়ে রেখে আমি পাউরুটি রেডি করে নিব। আর পাউরুটির সাইডের এই লাল অংশটা আমি রেখে দিব। আর এই লাল অংশ দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করি, সেই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমি সবগুলার সাইড কেটে নিয়েছি। এবার এটা আমি হালকা করে বেলে নিব। তার আগে যে সবজিটা রেডি করে নিয়েছি এর মধ্যে আমি 2 টেবিল চামচ মেয়োনিজ দিলাম। আর এটা হোমমেড মেয়োনিজ, এটা দেওয়ার পরে আমি ভালো করে এটা মিলিয়ে নিব। আমি সবজির সঙ্গে এটা ভালো করে মিলিয়ে নিলাম, এতে এটার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মেয়োনিজ দেওয়ার পরে এটা অনেক সুন্দর ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। আর আমি যে পাউরুটিগুলো সাইডে লাল অংশ কেটে নিয়েছি সেটা বেলুন দিয়ে হালকা করে একটু বেলে নিব আমি, তাহলে এটা একটু পাতলা হবে আর এটা ভেঙেও যাবে না। সামান্য একটু পানিও লাগিয়ে নিয়েছি। আর আমি এবার পুর দিয়ে দিব ভিতরে, যে পুরটা আমি রেডি করে নিলাম। আর এটা এভাবে করেও বানাতে পারবেন বা 3 কোনা করে বানিয়ে নিতে পারবেন। আমি এভাবে বানিয়ে নিলাম, সাইডটা একটু সিল করে দিলাম। এভাবে যদি সাইডে হাতের আঙ্গুল দিয়ে একটু পানি লাগিয়ে নেওয়া যায় তাহলেও কিন্তু এটা সুন্দরভাবে মুখটা সিল হয়ে যায়। এই তো হয়ে গেল। আমি সেমভাবে সবগুলা বানিয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার সবগুলা বানানো হয়ে গেছে। এবার আমি এইখানে 1/4 কাপ ময়দা নিয়েছি, সঙ্গে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম। আর আমি স্বাদ মতো লবণ দিয়েছি। আমি হাফ টেবিল চামচ মুরগির মাংসের মশলা দিয়েছি। দিয়ে এটা ভালো করে আমি মিলিয়ে নিব।
অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব আমি। আপনারা চাইলে এখানে ডিম দিয়েও এই ডোটা তৈরি করতে পারবেন বা ডিমের চুবিয়েও এটা ব্রেড ক্রামে কোট করে নিতে পারবেন। আমি কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালো করে গুলিয়ে নিলাম আর এটা গোলানো হয়ে গেছে। আমি একটা ট্রে নিলাম এখানে আর আমি এইখানে পাউরুটি গুঁড়া করে নিয়েছি। এবার এগুলা আমি এভাবে করে আমি এই ডোর মধ্যে এটা হালকা করে আমি একটু চুবিয়ে নিব। এই তো হয়ে গেল। এবার আমি ব্রেড ক্রামে কোট করে নিব। আমার একটা বানানো হয়ে গেল। আমি সেম ভাবে বাকিগুলো বানাবো। আপনারা এভাবে বানিয়ে এটা সংরক্ষণও করতে পারবেন। খুব সহজে এই নাস্তাটা তৈরি করা যায়। এটা আমরা বেশি করে বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারবো বা বিকালে চার সঙ্গেও এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার সবগুলা বানানো হয়ে গেছে। এবার আমি এটা কয়েকটা রেখে বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পরে এটা বাইর করে আমি জিপলক ব্যাগে রেখে এটা আমি ফ্রিজে রেখে দিব। আর আমি 1 ঘন্টা পরে এই যে বের করে আমি এটা ছাড়িয়ে নিয়েছি, অর্থাৎ ট্রের সঙ্গে একটু লেগে গিয়েছিল, তো আমি আস্তে করে হাতে এটা উঠিয়ে নিয়ে এবার এই যে আমি জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। আপনারা বেশি করে এটা বানিয়ে প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আমি এটা রেখে দেওয়ার পরে বাকি কয়েকটা ভেজে নিব। আমি ননস্টিকের একটা ননস্টিকের প্যান বসিয়েছি। এখানে আমি তেল দিয়েছি। তেলটা আপনারা কম বেশি করে দিতে পারবেন। তো তেলটা গরম হয়ে আসার পরে আমি এগুলা দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। চুলা হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা ভেজে নিতে হবে। উপরটা সুন্দর একটা কালার আসলে আমি নামিয়ে নিব। আমার ভাজা হয়ে গেছে। প্রথম ব্যাচে আমি 2টা ভেজে নিয়েছি। আমি সেম ভাবে সবগুলাই ভেজে নিব। আবারও আমি দিচ্ছি। আর এটা ভাজতে খুব একটা তেলও লাগে না, অল্প তেলেই কিন্তু এটা ভেজে নেওয়া যায়। হয়ে গেল আমার একদম মজাদার পাউরুটির রেসিপি। আর এটা আমরা বিকালে চার সঙ্গে খেতেও যেমন ভালো লাগে, বাচ্চাদের টিফিন দিলেও ওরা অনেক মজা করে এটা খায়। আপনারা বাসায় এই রেসিপিটা তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।